ফেসবুকে সামনে। সালাম আলাইকুম। আরে তোর বেটা আমাদের দেখা যায় আসি এখন আটটা দেখা কোথায় জানি হালুয়াঘাট ইউরোপিয়ান পার্ক। ইউরোপিয়ান পাড়া। আপনারা আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ। আমাদের কাছে ভালো লাগছে, কিন্তু সময় কম থাকার কারণে আমরা ভালোভাবে দেখতে পারি নাই। কিন্তু অনেক সুন্দর জায়গা। আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, মানে ভিউটা, কিন্তু ওইদিকে অনেক সুন্দর জায়গা। এখানে দুইটা পার্ক আছে, মানে ওইদিকে একটা আর ওইদিকে একটা। সুন্দর, ঠিক আছে, বের হয়ে যাই।